This is Delor Hussain and you are watching Creative Hardware. আমার হাতে একটি HP Compaq nx9030 এর একটি মাদারবোর্ড রয়েছে। মাদারবোর্ডটি পাওয়ার অন হয় না। এটি হচ্ছে মাদারবোর্ডের পার্ট নাম্বার। মাদারবোর্ডটির কোথাও কোনো শর্ট নেই, বার্ন মার্ক নেই। আজকের টিউটোরিয়ালে আমরা এই মাদারবোর্ডটিকে রিপেয়ার করব। আমরা অ্যাডাপ্টার প্লাগ ইন করে এর 19 ভোল্টেজ চেক করব। এখানে 19 ভোল্টেজ ওকে রয়েছে এবং এখানেও 19 ভোল্টেজ ওকে রয়েছে। এরপর আমরা চেক করব মোসফেটটি সোর্সে 19 ভোল্টেজ প্রেজেন্ট এবং এর ড্রেনে কোনো প্রকার ভোল্টেজ নেই। আমরা এখন চেক করব এর গেট এবং এর গেটে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় 19 ভোল্টেজ রয়েছে। এটি হচ্ছে আমাদের প্রবলেম। আমরা এখন চলে যাব স্কিম্যাটিক ডায়াগ্রামে। স্কিম্যাটিক ডায়াগ্রাম থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে 19 ভোল্টেজ সরাসরি চলে আসে এই পি চ্যানেল মোসফেটের সোর্সে এবং সেই 19 ভোল্টেজ চলে যায় হচ্ছে এর গেটে এবং এই গেট ভোল্টেজ সরাসরি চলে আসে এই মোসফেটটিতে এবং এখানে এসে থেমে যায়। যখন এসি ওকে সিগন্যাল এই মোসফেটটিকে ট্রিগার করে তখন এই রেজিস্টারটি গ্রাউন্ড হয়ে যায় এবং এখানে একটি ভোল্টেজ ডিভাইডার সার্কিটের ক্রিয়েট করে। তখনই গেট ভোল্টেজ 19 থেকে 8 ভোল্টেজে রূপান্তর হয় এবং এই মোসফেটটির সোর্সের 19 ভোল্টেজ মোসফেটটি ক্রস করে এই ড্রেনে চলে যায়। যেহেতু আমাদের এখানে এসি ওকে সিগন্যালটি আসে না, তাই আমরা এই সার্কিটটিকে বাইপাস করব। এখানে আমরা এই রেজিস্টারটিকে ডাইরেক্ট এই গ্রাউন্ডের সাথে জাম্পার করে দিব, তাহলে আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। যখন আমরা এই রেজিস্টারটিকে গ্রাউন্ডের সাথে জাম্পার করে দিব তখন আমাদের এখানে ডাইরেক্টলি ভোল্টেজ ডিভাইডার সার্কিট ক্রিয়েট হবে এবং এখানে গেট ভোল্টেজ 19 ভোল্টেজের পরিবর্তে 8 ভোল্টেজ হয়ে যাবে এবং আমাদের মোসফেটটির সোর্সে থাকা 19 ভোল্টেজ এই মোসফেটটিকে ক্রস করে তার ড্রেনে চলে যাবে। আমরা এখন এই রেজিস্টারটিকে গ্রাউন্ডের সাথে জাম্পার করব। আমরা এখন আবারও ভোল্টেজ চেক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি সোর্স ভোল্টেজ 19 ভোল্টেজ এবং ড্রেনের ভোল্টেজও 19 ভোল্টেজ রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 3 ভোল্টেজ ওকে এবং 5 ভোল্টেজ ওকে রয়েছে। এখন আমরা মাদারবোর্ডটিকে চেক করব সুইচ অন হয় কি না। আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিসপ্লে এসে পড়েছে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।